সজল ভাই, জি ভাইয়া। সুন্দর দেখতে পাচ্ছি যে একটা ছাগল ধরে রাখছেন, এই ছাগলটা কোন জাতের ভাই? তোতারি ক্রসবিট। তোতারি ক্রস বিট, জি জি। নিচের পাটিটা একটু বাড়ানো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। ক্রসের মধ্যে মুখে ফেস পাঁচটা কিন্তু অনেক সুন্দর দেখতে মানে পাচ্ছেন ক্রস দর্শক হলো আপনারা। হাই জি জি, ক্রস, হাই হ্যাঁ। ক্রস না? মানে ঝোল আছে, আচ্ছা আচ্ছা, অ্যাঙ্গেল আছে, দেখেন। এই যে ফেস পাঁচ, হ্যাঁ হ্যাঁ ফেস হ্যাঁ। পাঁচটা অনেক সুন্দর এবং জি জি। পাশাপাশি কিন্তু বডি সাইজটাও বড় মনে হচ্ছে ভাই। জি জি। আচ্ছা, লম্বায়। বর্তমান বয়স কেমন চলে ছাগলটা? এটা একবার বাচ্চা হয় প্রেগনেন্ট হয়েছে। আচ্ছা, একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে জি আর কি। জি। কতদিনের প্রজনন করানো আছে প্রায় ভাইটা? ধরেন 1 মাস প্লাস হবে। 1 মাস প্লাস হবে। কি আগে প্রজনন করানো? আগে দুধ হচ্ছিল, এখন আর দুধ হয় না। আচ্ছা আচ্ছা, তোতা দিয়ে। তোতাপুরি দিয়ে, জি। হ্যাঁ, যেহেতু তোতাপুরি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা ফেস পাঁচটা, তোতাপুরি যেহেতু পার্সেন্টেজ আছে এবং 100% তোতা দিয়ে প্রজনন করানো আছে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু ভালো মানের তোতাপুরি বাচ্চা আপনারা পেয়ে যাবেন, জি ঠিক আছে। জি। আর আজকে ভিডিওর দরদাম কেমন চাচ্ছেন ভাই? 16,000 টাকা ভাইয়া। 16,000 টাকা। জি। 16,000 টাকা কিন্তু তোতাপুরি ক্রস এই ছাগিটা আপনারা পেয়ে যাবেন দর্শক। জি। পাশাপাশি এই ছাগিটার ক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সেটা তো ফ্রি থাকছেই, হ্যাঁ।